এটা একটা ইনটেক্সের সাউন্ড বক্স। এটার মধ্যে ইনবিল্ট সবকিছু রয়েছে, অ্যাম্পলিফায়ার বোর্ড, ব্লুটুথ দিয়ে বাজে এটা। তারপরে আপনার ইনবিল্ট ব্যাটারিও আছে, এদিকটায় আছে ব্যাটারিটা, RGB লাইট আছে, প্লাস এটা থেকে FM ও বাজানো যাবে, এতে তো মেমোরি কার্ডও ঢোকানোর জায়গা আছে, আর অক্স কেবিলও আছে, এটা হচ্ছে অক্স পোর্ট আছে। মোটামুটি কম্প্যাক্ট, এটা সবকিছু ইনবিল্ট রয়েছে এটার মধ্যে। তো এটা একটা প্রবলেম হয়েছে, কাস্টমার এটা আমাকে রিপেয়ার করতে দিয়ে গেছে। এটা তো মেইন প্রবলেম হচ্ছে এখানে যে AC কানেক্টরটা আছে, এটা হচ্ছে চার্জিং কানেক্টর, প্লাস এটাতে মানে গান বাজবে। মেইন কানেক্টর এটাই, পাওয়ার ইনপুটের, AC ইনপুটের। তো এটা অ্যাকচুয়ালি এখান থেকে ভেঙে গেছে, দিয়ে কাস্টমার এটাকে রিচার্জও করতে পারছে না, চালাতেও পারছে না। ব্যাটারি না থাকলেও এখানে ডাইরেক্ট পাওয়ার দিলে পরে অ্যাম্পলিফায়ারটা চলে, আর সেম সোর্স থেকে আপনার ব্যাটারি চার্জ হয়। আর কাস্টমার বলেছে যে ব্যাটারি ব্যাকআপ ফুল চার্জ করলেও বেশিক্ষণ থাকে না, 10-15 মিনিটের মধ্যে ব্যাটারি শেষ হয়ে যায়। তো আমরা কি করব, দেখবো ব্যাটারিটা ড্যামেজ আছে কিনা। এখানে AC কানেক্টরটা তো ভাঙা আছেই, এটাকে রিপ্লেস করতে হবে নতুন একটা দিয়ে, নাহলে এটাকেও আঠা দিয়ে চালানো যাবে। এই ব্যাটারি প্যাকটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে 16 ভোল্টের আছে ব্যাটারি প্যাকটা। ব্যাটারিটা ভোল্টেজ মেজার করবো, যেখানে কত ভোল্ট আউটপুটে আসছে, কোনো ভোল্টেজই নেই। ইন্ডিভিজুয়ালি ব্যাটারিগুলো চেক করছি, ব্যাটারি ভালো নেই, এটা অনেক পুরনো হয়ে গেছে, ব্যাটারি ফুলেও গেছে। এগুলোকে চেক করতে হবে আপনার। এই ব্যাটারিগুলো 2200 mAh এর 3.7 ভোল্ট আছে প্রত্যেকটা ব্যাটারি। না, নো আউটপুট, এটার আউটপুট নেই। এটাতে 1.5 ভোল্ট মতো আউটপুট হচ্ছে, আর এখানে হচ্ছে এটাতে আউটপুট নেই। তাহলে 4টে ব্যাটারি ডেড আছে, আমাকে 4টে ব্যাটারি নতুন লাগাতে হবে। আউটপুট ভোল্টেজ 15 ভোল্টের মতো হবে, ফুল চার্জ করলে একটু বেশি বাড়বে এখন। তাহলে অ্যাম্পলিফায়ার ব্যাটারি প্যাকটা তৈরি হয়ে গেছে, শুধু এই দুটো টার্মিনালে কানেকশন করে দিলে হয়ে যাবে। এবার হচ্ছে ব্যাটারি প্যাকটা বানানো হয়ে গেছে, এবার ব্যাটারি প্যাকটা অ্যাম্পলিফায়ারে লাগাতে হবে। এবার ব্যাটারি লাগানো হয়ে গেছে, ব্যাটারি লাগানোর পরে এবার পাওয়ারটা অন করছি, ডিসপ্লে চলে এসেছে। এবার হচ্ছে এর অ্যাডাপ্টারের কানেকশনটা করতে হবে। এটা নতুন AC কানেক্টর। এই যে AC চার্জিং কানেক্টরটা আপনার ভেঙে গেছে, এটা অ্যাডাপ্টার থেকে চার্জিং সার্কিটে আসবে আপনার, দিয়ে এটা চার্জ হবে। আর এটা হচ্ছে আপনার দেখুন প্যানেল মাউন্টেড আছে, এটা ঠিক এরকম প্রেস করলে এটা নিজের জায়গায় লেগে যাবে। AC চার্জিং কানেক্টরটা কানেক্ট করে দিয়েছি, পাওয়ার অ্যাডাপ্টারের কানেকশনটা করে দিয়েছি। এবার শুধু দেখছি চার্জ হচ্ছে কিনা সেটা দেখবো কিভাবে। এখানটায় কালো, এখানটায় লাল, এখানে ধরে রাখতে হবে। যদি চার্জ হয় এখানে ভোল্টেজটা বেশি দেখাবে আপনার, 15.2 ভোল্ট আছে, তো দেখবেন একটু পরে ভোল্টেজটা বাড়বে। দেখুন 14.9 ছিল, এখন 15.0 হয়ে গেছে। তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে। যদি চার্জ না হতো ভোল্টেজ বাড়তো না। সাউন্ড বক্সটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো এই ধরনের রিপেয়ারিং ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।